हेलो स्टूडेंट्स, आशा करी तुम्हारा सकले ही भलो आसो। हमें क्लस इलेवेनर अर्गानिक केमिस्ट्री अंडारे आइसोमेरिज्म पढ़ आइसोमेरिज्म दुटो पार्ट स्ट्रक्चरल स्टीरियो। हमें स्ट्रक्चरल आइसोमेरिज्म पुरोपुर कमप्लीट कर स्टीरियो आइसोमेरिज्म अंडारे हमें जी आई शेष कर जियोमेट्रिकल आइसोमार। हमें एरपर आज के शुरू करब अप्टिकल आइसोमेरिज्म। अप्टिकल आइसोमेरिज्म पर बाकी थाकबे कन्फर्मेशनल आइसोमेरिज्म। हमें स्टीरियो आइसोमेरिज्म जो भागटा कर श्रेणी विभागटा तक हमें बोलोम जो स्टीरियो आइसोमार गुलो दो रकमेर है बेसिकाली। एक हे कन्फिगारेशनल और एक हे कन्फर्मेशनल। तो कन्फर्मेशनल आइसोमार हमें शेषे आलोचना करब। कन्फिगारेशनल आइसोमार के दो भागे भाग कर एक जियोमेट्रिकल आइसोमार और एक अप्टिकल आइसोमार। जियोमेट्रिकल आइसोमार कमप्लीट करप्टिकल आइसोमार आज के शुरू है। अप्टिकल आइसोमेरिज्म हे स्टीरियो आइसोमेरिज्म अंडारे द मोस्ट इम्पर्टेंट पार्ट। पार्टे इसे हमें खूब ही गंडगोल है कन्सेपचुअल किछु मिसअंडारस्टैंडिंग तैरी है हमें से खूब भलोक पार्टा देखते हैं शिखते हैं। मोस्ट इम्पर्टेंटलि प्रचुर क्वेश्चन आंसर प्रैक्टिस करते हैं ना क्यों ये पार्टिकुलर जायगाटा इसे खूब समस्या है। एटार एप्लीकेशन जेहेतु और जैगाते रही है विभिन्न रिएक्शन मेकानिजम परवर्ती समय जो विभिन्न चैप्टार्सगुल्लो पढ़ब हाइड्रोकार्बन के शुरू कर क्लस टुएल्व विभिन्न चैप्टार्सगुलो समस्त जैगाते ही किन्तु आइसोमेरिज्म स्टीरियो आइसोमेरिज्म क्षेत्र विशेषकर अप्टिकल आइसोमेरिज्म एक भूमिका थाके विभिन्न क्वेश्चनगुलो के एकटू डिफिकल्टी लेवल बाड़ानोर जोन्नो। फले पार्ट खूब इम्पर्टेंट खूब मन दिए बेपार देखते हैं बुझते हैं और शिखते हैं। तो अप्टिकल आइसोमेरिज्म हे कि शुरूते ही एट एकधरण कन्फिगारेशन आइसोमार। हमें लिखी एखे तुम्हारे सुविधार्थे से देख स्टीरियो आइसोमार ये दुटो भागे भाग कर एक हे कन्फर्मेशनल और एक हे कन्फिगारेशनल। कन्फिगारेशनल स्टीरियो आइसोमार गुलो दो रकमेर एक पढ़े फेले अलरेडी जियोमेट्रिकल आइसोमार और एक हे अप्टिकल आइसोमार जेटा आज के पढ़ब। एबार कन्फिगारेशनल आइसोमार काके बोले आम्रा बोले छिलाम जे कन्फिगारेशनल आइसोमार हच्छे सेई आइसोमार गुलो जेखाने एकटा आइसोमार थेके अन्य आइसोमारे जेते गेले अवश्य अवश्य बॉन्ड ब्रेकिंग फॉलोड बाय न्यू बॉन्ड फॉर्मेशन एटा होते हबे अर्थात केमिकल रिएक्शन होते हबे। अदरवाइज एक कन्फिगारेशनल आइसोमार थेके अन्य आरेकटा कन्फिगारेशनल आइसोमारे जावा जाबे ना बा रूपान्तर करा जाबे ना अर्थात एक जी आई थेके अन्य जी आई बा एक अप्टिकल आइसोमार थेके अन्य अप्टिकल आइसोमारे जेते गेले प्रथम कथा बॉन्ड ब्रेकिंग एवं मेकिंग एटा होते हबे। द्वितीय कथा हे आमरा शुरू एकदम शुरू थेके बोले आसि जे आइसोमारे सामने जो शब्दरा बसछे जेमन एखाने अप्टिकल जेमन एखाने जियोमेट्रिकल एई शब्दटा बसछे कि कारणे ठीक जे कारणे दुटो कम्पाउंडेर मध्ये पार्थक्यटा तैरी होच्छे सेई पार्थक्यटा जे कारणे तैरी होच्छे सेई कारणटाई होच्छे ओई पार्टिकुलार श्रेणी विभागटार नाम। आमि जदि बोली जे जियोमेट्रिकल आइसोमार धरो कम्पाउंड वन और कम्पाउंड टू एरा जदि परस्पर जि आई है तर मान हे जियोमेट्रीते किछु पार्थक्य आछे जियोमेट्रिकल आइसोमार ओई जोन्नो एखाने विभिन्न ग्रुप्सगुलोर ओई जे रेस्ट्रिक्टेड रोटेशन जो सिस्टेमटा तार रेसपेक्टे दुटो आईडेंटिकल ग्रुपेर डिस्टेंस आलादा होते पारे बन्ड एंगेल आलादा होते पारे अर्थात जियोमेट्री आलादा होते पारे सेई कारणे एरा जियोमेट्रिकल आइसोमार। ताहले अप्टिकल आइसोमार माने बुझतेई पारछो जदि दुटो कम्पाउंड परस्परेर अप्टिकल आइसोमार है तहले तादेर अप्टिकल बिहेवियारे किछु चेंजेस आमरा देखते पारी। अप्टिकल बिहेवियार माने कि सेटा आमि एकटु पड़े आसछि डिटेले। ताहले मोद्दो कथा हच्छे अप्टिकल आइसोमार हच्छे ताराई सेई समस्त स्टीरियो आइसोमारगुलो जेखाने स्टीरियो आइसोमार माने कि मलिकुलार फर्मुला सेम स्ट्राक्चार सेम स्पेशियल अरेंजमेंट अफ ग्रुप्स आलादा अर्थात विभिन्न ग्रुप्सगुलोर जे थ्री डायमेंशनल स्पेसे तादेर जे अरेंजमेंट सेइटा आलादा हबे সেটা যদি আলাদা হয় থ্রি ডাইমেনশনাল স্পেসে অ্যারেঞ্জমেন্ট যদি আলাদা হয় তাহলে আমরা তাদেরকে বলি স্টিরিও আইসোমার। এইবার থ্রি ডাইমেনশনাল স্পেসে বিভিন্ন গ্রুপের অ্যারেঞ্জমেন্ট আলাদা হওয়ার কারণ কি? কারণ যদি হয় জিওমেট্রি তাহলে জিওমেট্রিক্যাল আইসোমার, কারণ যদি হয় অপটিক্যাল বিহেভিয়ারের চেঞ্জেস তাহলে অপটিক্যাল আইসোমার।
ক্লিয়ার? তাহলে আমরা আমরা কিন্তু ইন্ট্রোডাকশন পার্ট থেকে একেবারে অপটিক্যাল আইসোমারের ডেফিনিশনে চলে এলাম। তাহলে অপটিক্যাল আইসোমারস আর কনফিগারেশনাল আইসোমার, কনফিগারেশনাল আইসোমারের মধ্যে পড়ছে অপটিক্যাল আইসোমার। কেন? কারণ ধরা যাক এ এবং বি দুটো আলাদা কম্পাউন্ড, যারা পরস্পরের অপটিক্যাল আইসোমার, এ এর অপটিক্যাল আইসোমার বি বা বি এর অপটিক্যাল আইসোমার এ। এই অবস্থায় এ থেকে বিতে যেতে গেলে, অর্থাৎ এ কম্পাউন্ড থেকে বি কম্পাউন্ড তৈরি করতে গেলে বা বি কম্পাউন্ড থেকে এ কম্পাউন্ড তৈরি করতে গেলে কী করতে হবে? প্রথমে বন্ড ব্রেক করতে হবে, আর তারপরে নতুন বন্ডের ফর্মেশন হতে হবে, অর্থাৎ কেমিক্যাল রিয়াকশান হতে হবে। তাহলে উই হ্যাভ টু ব্রেক বন্ডস অ্যান্ড মেক নিউ বন্ডস টু কনভার্ট এ কম্পাউন্ড ইন টু ইটস অপটিক্যাল আইসোমার। যেহেতু বন্ড ব্রেকিং এবং নতুন বন্ড ফর্মেশন হচ্ছে, যেটা কিনা কনফিগারেশন আইসোমার হওয়ার কন্ডিশন, সেই কারণে অপটিক্যাল আইসোমার হচ্ছে কনফিগারেশন আইসোমার, যেমনটা জিওমেট্রিক্যাল আইসোমারগুলো ছিল। তাহলে কনফিগারেশনাল ছাড়া আর একটা কী অপশান হতে পারে? কনফর্মেশনাল, অর্থাৎ যেখানে একটা কনফর্মেশন থেকে অন্য কনফর্মেশনে যেতে গেলে বন্ড ব্রেক বা নতুন বন্ডের ফর্মেশন দরকার লাগে না, শুধুমাত্র রোটেশন অফ বন্ড করলেই হয়। আমরা ইন্ট্রোডাকশন পার্টে পড়েছিলাম, ডিটেইলে পড়বো পরে যখন আমরা কনফর্মেশনাল আইসোমার পড়বো তখন। থার্ড যে পয়েন্টটা, এইটাতে অ্যাকচুয়ালি অপটিক্যাল আইসোমারের ডেফিনিশনটা লেখা আছে, ঠিক আছে? দিস ইজ দ্য ডেফিনিশন। যদি আমাদের কনফিগারেশন, সরি, যদি আমাদের অপটিক্যাল আইসোমারের ডেফিনিশন লিখতে হয় তাহলে এই তিনটে পয়েন্টকে জাস্ট যোগ করে দেবো, তাহলেই হয়ে যাবে। তাহলে যদি দুটো কম্পাউন্ড পরস্পর অপটিক্যাল আইসোমার হয় তাহলে কী হবে? এক, তাদের মলিকুলার ফর্মুলা সেম হবে, আইসোমার মানে মলিকুলার ফর্মুলা সেম। দুই হচ্ছে স্ট্রাকচার সেম হবে। স্ট্রাকচার সেম কেন? কারণ তারা স্টিরিও আইসোমার। যদি স্ট্রাকচার আলাদা হতো তাহলে তারা স্ট্রাকচারাল আইসোমার হতো। যে পয়েন্টে ডিফারেন্স সেই পয়েন্টের নাম অনুসারেই আইসোমারগুলোর নাম হয়। তাহলে স্ট্রাকচারাল আইসোমার কারা? যদি দুটো কম্পাউন্ড যাদের মধ্যে মলিকুলার ফর্মুলা সেম কিন্তু স্ট্রাকচার আলাদা, স্ট্রাকচার আলাদা হলে স্ট্রাকচারাল আইসোমার। আর যখন স্ট্রাকচার সেম হয়ে গেছে তখন এটা হতে পারে যে গ্রুপসগুলোর পজিশান আলাদা, থ্রি ডাইমেনশনাল স্পেসে গ্রুপসগুলোর ওরিয়েন্টেশন বা অ্যারেঞ্জমেন্ট আলাদা, তখনই তারা হয়ে যাবে স্টিরিও আইসোমার। তাহলে স্ট্রাকচার সেম কেন? কারণ এরা স্ট্রাকচারাল আইসোমার না, স্টিরিও আইসোমার। স্টিরিও আইসোমার কখন বলবো? ডিফারেন্স ইন স্পেশিয়াল অ্যারেঞ্জমেন্ট অফ গ্রুপস, অর্থাৎ গ্রুপসগুলোর অ্যারেঞ্জমেন্ট যদি থ্রি ডাইমেনশনাল স্পেসে আলাদা আলাদা হয়। খুব ভালো করে লক্ষ্য করবে আমি এটা ক্যাপিটাল লেটারে লিখেছি, স্পেশিয়াল। এবার এই বানানটা স্পেশিয়াল মানে হচ্ছে রিলেটেড টু স্পেস, ঠিক আছে? স্পেস রিলেটেড। এখন এই স্পেশিয়াল বানান আমরা অনেক সময় ভুল করে এটা লিখে দিই, আর এটা লিখলে তো স্পেশাল হয়ে গেল, SPECIAL লিখলে তো হবে না। সুতরাং বানানটা খুব লক্ষ্য করতে হবে আর কি। তাহলে ডিফারেন্স ইন স্পেশিয়াল অ্যারেঞ্জমেন্ট অফ গ্রুপস, গ্রুপসগুলোর যদি স্পেশাল অ্যারেঞ্জমেন্ট আলাদা হয়, থ্রি ডাইমেনশনাল স্পেসে যদি তাদের অ্যারেঞ্জমেন্ট আলাদা হয়ে যায়, তাহলে স্টিরিও আইসোমার। এইবার স্টিরিও আইসোমার যে কারণে হচ্ছে, অর্থাৎ গ্রুপসগুলোর এই যে অ্যারেঞ্জমেন্ট থ্রি ডাইমেনশনাল স্পেসে আলাদা, তার কারণ কী? এবার এখানে সেটা লেখা আছে, ডিউ টু, ঠিক আছে? ডিফারেন্স ইন স্পেশাল অ্যারেঞ্জমেন্ট অফ গ্রুপস ডিউ টু হোয়াট? ডিউ টু ডিফারেন্স ইন অপটিক্যাল বিহেভিয়ার, ঠিক আছে? অপটিক্যাল বিহেভিয়ার অর্থাৎ আলো সংক্রান্ত কিছু একটা ব্যাপার আছে, কিছু একটা বৈশিষ্ট্য আছে যেখানে তাদের, যেটা দিয়ে তাদের মধ্যে ডিফারেন্স করা যায়। যেহেতু অপটিক্যাল বিহেভিয়ারে ডিফারেন্স, তাই জন্য অপটিক্যাল আইসোমার। ব্র্যাকেটে আরেকটা কথা লেখা আছে, দ্যাট ইজ অপটিক্যাল বিহেভিয়ার আলাদা মানে কি? মানে হচ্ছে ডিফারেন্স ইন অ্যাকশন টুয়ার্ডস PPL, PPL মানে প্লেন পোলারাইজড লাইট। এই থার্ড পয়েন্টটা একটু ইলাবোরেট করতে গেলে, মানে এই যে অপটিক্যাল বিহেভিয়ার আলাদা মানে কি, হ্যাঁ, PPL মানে কি, এইটা ইলাবোরেট করতে গেলে একটা এক্সপেরিমেন্টের আমাদের সাহায্য নিতে হয়। আমরা সেটাকে বলি পোলারিমিটার এক্সপেরিমেন্ট, সেটা আমি এক্ষুনি বলছি। তার আগে এই জিনিসটা খুব ভালো করে তোমাদের বুঝে নিতে হবে যে প্রথম কথা হচ্ছে অপটিক্যাল আইসোমার হচ্ছে কোন ধরনের স্টিরিও আইসোমার? কনফিগারেশনাল। কেন? কারণ একটা অপটিক্যাল আইসোমার থেকে আর একটা অপটিক্যাল আইসোমার যেতে গেলে, বা যে দুটো কম্পাউন্ড পরস্পর অপটিক্যাল আইসোমার তাদের মধ্যে যদি ইন্টার কনভার্সন করতে হয়, তাহলে অবশ্যই কেমিক্যাল রিয়াকশন করাতে হবে, বন্ড ব্রেকিং এবং বন্ড মেকিং করতে হবে। এবার যেহেতু এদের স্ট্রাকচারে ডিফারেন্স নেই, তাই এরা স্ট্রাকচারাল না। ডিফারেন্স কোথায়? বিভিন্ন গ্রুপগুলোর অ্যারেঞ্জমেন্টে, কে কার ডান দিকে থাকবে, বাঁদিকে থাকবে, কে কার ওপরের দিকে থাকবে বা নিচের দিকে থাকবে, এই এই এইটার অ্যারেঞ্জমেন্টের আলাদার জন্য তারা পরস্পরের স্টিরিও আইসোমার, ঠিক আছে? এইবার সেইটা কী কারণে হচ্ছে এক্ষেত্রে অপটিক্যাল কেন? কারণ এক্ষেত্রে অপটিক্যাল বিহেভিয়ার আলাদা। জিওমেট্রিক্যাল যখন আইসোমার হয়েছিল তখন তাদের জিওমেট্রি আলাদা ছিল, রেস্ট্রিক্টেড রোটেশন সিস্টেমের সাপেক্ষে দুটো আইডেন্টিক্যাল গ্রুপ বা দুটো সিমিলার গ্রুপের ডিস্টেন্স
বন্ড অ্যাঙ্গেল ইত্যাদি আলাদা হয়েছিল, অর্থাৎ জিওমেট্রি আলাদা হয়েছিল, তাই আমরা তাদেরকে জিওমেট্রিক আইসোমার বলছিলাম। এই ক্ষেত্রে অপটিক্যাল কেন? কারণ অপটিক্যাল বিহেভিয়ার আলাদা। তাহলে অপটিক্যাল আইসোমারগুলোর একটা অল্টারনেট ডেফিনিশন এরকম দেওয়া যেতে পারে যে দুটো স্টিরিও আইসোমার, মানে দুটো কম্পাউন্ড যারা পরস্পরের স্টিরিও আইসোমার, যদি তাদের অপটিক্যাল বিহেভিয়ার আলাদা হয় তাহলে তারা পরস্পরের অপটিক্যাল আইসোমার। অপটিক্যাল বিহেভিয়ার বলতে এখানে কী বোঝাচ্ছি আমি? অপটিক্যাল বিহেভিয়ার বলতে একটা নতুন টার্ম আমি এখানে লিখছি, সেটা অপটিক্যাল বিহেভিয়ার বলতে অ্যাকচুয়ালি বোঝানো হয় অপটিক্যাল অ্যাক্টিভিটি। অপটিক্যাল অ্যাক্টিভিটি আমরা বাংলায় বলি, অপটিক্যাল মানে বুঝতেই পারছো আলো সংক্রান্ত, আর অ্যাক্টিভিটি মানে সক্রিয়তা, সব মিলিয়ে অপটিক্যাল অ্যাক্টিভিটিকে আমরা বলি আলোক সক্রিয়তা। অর্থাৎ আলোর প্রতিও অ্যাক্টিভ নাকি অ্যাক্টিভ না, সক্রিয় না নিষ্ক্রিয়, এইটা। এবার সেইটা করার জন্য যেটা করা হয় যে পোলারিমিটার এক্সপেরিমেন্ট করা হয়। পোলারিমিটার তোমরা ক্লাস টুয়েলভে ফিজিক্সে পড়বে, আলোর বিভিন্ন যে ধর্মগুলো আছে ফিজিক্যাল অপটিক্সে, তার মধ্যে একটা আছে আলোর পোলারাইজেশন, বাংলা বোধ হয় সমাবর্তন। এখন এই আলোর এই পোলারাইজেশন ধর্মটাকে এইখানে কাজে লাগানো হয় পোলারিমিটার যন্ত্রে। কী হয়, পোলারিমিটার যন্ত্রে একটা টিউব থাকে, যন্ত্রের ভেতরে একটা কাঁচের টিউব থাকে, আমরা সেই কাঁচের টিউবটাকে বলি পোলারিমিটার টিউব, ঠিক আছে, পোলারিমিটার টিউব। এই পোলারিমিটার টিউবে একটা স্যাম্পেলের সলিউশনকে নেওয়া হয়, ঠিক আছে, যে কোনো একটা স্যাম্পেল, অর্থাৎ যার আমি যাকে আমি টেস্ট করতে চলেছি এখানে, যাকে নিয়ে আমি এক্সপেরিমেন্ট করতে চলেছি। কী এক্সপেরিমেন্ট? এক্সপেরিমেন্টটা কী? এক্সপেরিমেন্টটা হচ্ছে এটাই যে যে কম্পাউন্ডের স্যাম্পেল নিয়েছি সেইটা তার অপটিক্যাল অ্যাক্টিভিটি চেক করছি আমরা, অপটিক্যালি সেটা অ্যাক্টিভ না অপটিক্যালি ইনঅ্যাক্টিভ, আলোক সক্রিয় না নিষ্ক্রিয় এটা। তো সেটা করার জন্য এর ভেতরে আমরা কী নিয়েছি বললাম, স্যাম্পেলের সলিউশন। স্যাম্পেল মানে যে কম্পাউন্ডের অপটিক্যাল অ্যাক্টিভিটি আমরা চেক করছি, স্যাম্পেলের সলিউশন ইন সুইটেবল সলভেন্ট। সবাই জলের মধ্যে সলিউবল হবে তা নয়, অর্গ্যানিক কম্পাউন্ড যারা হচ্ছে তোমার হাইড্রোজেন বন্ড তৈরি করে না বিশেষ করে, নন পোলার, তারা জেনারেলি জলে সলিউবল হবে না, বেনজিন ইত্যাদি আরও অন্যান্য সলভেন্ট আছে। তো যাই হোক, সুইটেবল সলভেন্টে ডিজলভ করে সেই সলিউশনটাকে এখানে নেওয়া হয়েছে। এবার বাইরে থেকে পোলারিমিটার যন্ত্রের মধ্যে আলো ঢুকছে, লাইট ঢুকছে, তো সিম্পল লাইট, সিম্পল লাইট মানে কি, যে লাইটটা যাদেরকে আমরা বলি আনপোলারাইজড, আনপোলারাইজড লাইট, সিম্পল লাইট বা আনপোলারাইজড লাইট কী হয়, লাইটের যে আমরা জানি ইলেকট্রিক্যাল এবং ম্যাগনেটিক দুটো ফিল্ড আছে, লাইট একটা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, সুতরাং তার ইলেকট্রিক ফিল্ড এবং ম্যাগনেটিক ফিল্ড তারা পরস্পরের পারপেন্ডিকুলার, লাইটটা যে পথে যাচ্ছে অর্থাৎ লাইটের যে প্রোপাগেশন তার সঙ্গেও তারা ওই দুটো ইলেকট্রিক্যাল এবং ম্যাগনেটিক ফিল্ড তারা পারপেন্ডিকুলার থাকে। এইবার এই যে ইলেকট্রিক্যাল, আমরা ম্যাগনেটিক ফিল্ড নিয়ে খুব বেশি এখানে আলোচনা করছি না, আমার যেটা লাগবে সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল ফিল্ড ভেক্টরটা। সেইটা বলা হয় যে লাইটটা যদি এই দিকে অগ্রসর হচ্ছে, অর্থাৎ লাইটের প্রোপাগেশন যদি এইদিকে হয়, তাহলে যে যে ডাইরেকশনে লাইট যাচ্ছে, ডাইরেকশন অফ প্রোপাগেশন, তার রেসপেক্টে ইনফাইনাইট নাম্বার অফ প্লেনে, আবার বলছি, লাইট যেদিকে যাচ্ছে তার রেসপেক্টে ইনফাইনাইট নাম্বার অফ প্লেনে লাইটের যে ওয়েভ, অর্থাৎ ইলেকট্রিক্যাল অ্যাজ ওয়েল অ্যাজ ম্যাগনেটিক ফিল্ড ভেক্টর, তারা অসিলেট করে বা ভাইব্রেট করে। তো সেই ব্যাপারটাকে বোঝানোর জন্য এই যে ইনফাইনাইট ডাইরেকশনে ভাইব্রেট করছে লাইট ওয়েভগুলো, সেইটা বোঝানোর জন্য এই হচ্ছে তার সিম্বল, এই হচ্ছে লাইটের সোর্স, এই পয়েন্টটা, এই ওদিকেও অসিলেট করছে, নিচের দিকেও অসিলেট করছে, এই দিকেও অসিলেট করছে, উল্টো দিকেও, এবং এইভাবে দেখানো হচ্ছে যে লাইটের ওয়েভটা আনপোলারাইজড লাইট, মানে নর্মাল লাইট, যে কোনো একটা সোর্স থেকে লাইট বেরোচ্ছে, সেই লাইট যে কিনা পোলারাইজড না, আলোর পোলারাইজেশন এখনও হয়নি, তো সেই আনপোলারাইজড লাইটের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ফিল্ড ভেক্টর এবং ম্যাগনেটিক ফিল্ড ভেক্টর, আমরা ইলেকট্রিক্যাল ফিল্ড ভেক্টর নিয়েই বেশি আলোচনা করবো এখানে, যে সেই ইলেকট্রিক্যাল ফিল্ড ভেক্টরগুলো ইনফাইনাইট নাম্বার অফ প্লেনে অসিলেট করতে পারে। এটার মানে কি, ধরো যাক
ধরা যাক এটা লাইটের ডাইরেকশনকে বোঝাচ্ছে, ধরা যাক এই নীলটা হচ্ছে লাইটের ডাইরেকশন, ওইদিকে লাইটটা যাচ্ছে, ঠিক আছে। তাহলে এইবার ইলেকট্রিক্যাল ফিল্ড ভেক্টর বা ম্যাগনেটিক ফিল্ড ভেক্টর এর সঙ্গে পারপেন্ডিকুলার থাকবে, এরকম পারপেন্ডিকুলার মানে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। এখন দেখো এটাও 90 ডিগ্রি অ্যাঙ্গেল, যদি এটা এরকম হয়ে যায়, এটা ধরো ওয়াই অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস, 90 ডিগ্রি অ্যাঙ্গেল। এইবার তুমি দেখো এই যে অবস্থান, এই যে অবস্থানটা মানে এই যে প্লেনটা, এই প্লেনটা মানে কোন প্লেনটাকে বোঝাচ্ছি, সাপোজ এই যে প্লেনটা লাইট এদিকে যাচ্ছে, তার পারপেন্ডিকুলার প্লেন এটা। এবার এইটা এই অবস্থায় থাকলেও পারপেন্ডিকুলার, এই অবস্থায় থাকলেও পারপেন্ডিকুলার 90 ডিগ্রি অ্যাঙ্গেল, মাঝখানের যে কোনো অবস্থানে থাকলেই সেটা পারপেন্ডিকুলারই হবে, তাই না? তো এই অবস্থাতেও পারপেন্ডিকুলার, এদিকেও যদি ঘুরে, মানে আমি বলছি এই যে সারফেসটা, এই যে ডায়েরির যে সারফেসটা, এই সারফেসের সঙ্গে এই পার্টিকুলার যে লাইনটা, অর্থাৎ লাইট যে পথে অগ্রসর হচ্ছে, সেটা তো এই প্লেনটায় এরকম থাকুক যেরকমই থাকুক, সবসময় পারপেন্ডিকুলার। তাই জন্য বলা হচ্ছে যে ইলেকট্রিক্যাল ফিল্ড ভেক্টরের সঙ্গে প্রপাগেশন অফ লাইট সেটা সবসময় ইনফাইনাইট নাম্বার অফ প্লেনে ও কিন্তু অসিলেট করতে থাকবে। অর্থাৎ এটা যদি ইলেকট্রিক্যাল ফিল্ড ভেক্টর হয়, অসিলেট করা মানে হচ্ছে ইলেকট্রিক্যাল ফিল্ড ভেক্টরটা এইভাবে অসিলেট করছে, যদি এরকম হয় তাহলে এইভাবে অসিলেট করছে, যদি এরকম হয় তাহলে এইভাবে অসিলেট করছে। সুতরাং ইনফাইনাইট নাম্বার অফ প্লেনে আছে, তাই জন্য আমরা এইভাবে এটা সিম্বলাইজ করি। এইবার পোলারিমিটার যন্ত্রের মধ্যে একটা স্পেশাল একটা অ্যারেঞ্জমেন্ট থাকে, যে অ্যারেঞ্জমেন্টটাকে আমরা বলি পোলারাইজার। কী বলি? পোলারাইজার কী করবে, আলোর এই যে ইনফাইনাইট ডাইরেকশানে অসিলেট করছে লাইটের ওয়েভগুলো বা ইলেকট্রিক্যাল ফিল্ড ভেক্টরগুলো, এদেরকে পোলারাইজ করবে, ঠিক আছে। এই পোলারাইজ করার জন্য যে স্পেশাল পদার্থটা নেওয়া হয়, সেই পদার্থটার নাম হচ্ছে, সেই পোলারাইজারটা কী আসলে, কাকে পোলারাইজার হিসেবে ব্যবহার করা হয়, নিকল প্রিজম বলে একটা পদার্থ আছে, নিকল প্রিজম হচ্ছে অ্যাকচুয়ালি, এটা অ্যাকচুয়ালি মেড আপ অফ মানে কী দিয়ে তৈরি, এটা অ্যাকচুয়ালি ক্যালসিয়াম কার্বোনেট দিয়ে তৈরি, ক্যালসাইট ওর দিয়ে তৈরি হয়, নিকল প্রিজম, NICOL। খুব কেয়ারফুলি, এখানে অনেকে নিকল আর নিকেলের মধ্যে গুলিয়ে ফেলে, সবাইভাবে হচ্ছে যে নিকল প্রিজমটা নিকেল দিয়ে তৈরি, আসলে তা নয়, ক্যালসিয়াম কার্বোনেট তৈরি। পোলারাইজার ও কী করে, আলোটাকে পোলারাইজ করে। যখন এই পোলারাইজারের মধ্যে দিয়ে আলোটা পাস করে, যখন আলোটা বেরোচ্ছে, বেরোনোর পর আমরা দেখি যে এই আলোটা, যে কিনা সিম্পল লাইট ছিল, যেখানে ইলেকট্রিক্যাল ফিল্ড ভেক্টরগুলো ইনফাইনাইট ডাইরেকশানে অসিলেট করছিল পারপেন্ডিকুলার টু দ্য প্রপাগেশন অফ লাইট, এইবার সেই ইনফাইনাইট ডাইরেকশানটা আর মানে অতগুলো ডাইরেকশান, সব ডাইরেকশানগুলোকে একই করে ওই ভাইব্রেশনগুলোকে বা ওই লাইট ওয়েভের যে অসিলেশানগুলোকে সেগুলোকে ও কাট করে দেয়, বন্ধ করে দেয়, একমাত্র একটা ডাইরেকশানে ওকে অসিলেট করতে ও অ্যালাউ করে, কে, পোলারাইজার। তাহলে অসংখ্য ডাইরেকশানে ভাইব্রেট করছিল ইলেকট্রিক্যাল ফিল্ড ভেক্টর, এখন পোলারাইজারের মধ্যে দিয়ে পাস করার পরে আর একটাই ডাইরেকশানে ও অসিলেট বা ভাইব্রেট করতে পারছে। এই যে একটা সিঙ্গেল ডাইরেকশানে অসিলেট করছে, এই পার্টিকুলার যে লাইটে ইলেকট্রিক্যাল ফিল্ড ভেক্টর একটাই ডাইরেকশানে, মানে একটাই প্লেনে পার্টিসিপেট করছে, একটাই ডাইরেকশান বলছি, ডাইরেকশান তো দুটো, একটাই প্লেনে পার্টিসিপেট করছে, এইটাকে আমরা বলি প্লেন পোলারাইজড লাইট। কী বললাম এটাকে? প্লেন পোলারাইজড লাইট, সংক্ষেপে PPL। আমরা ডেফিনিশনে লিখেছিলাম যে ডিফারেন্স ইন অ্যাকশন টুয়ার্ডস PPL। এইবার লাইট ঢুকছে যন্ত্রের মধ্যে, পোলারাইজার লাগানো আছে, ও আলোকে পোলারাইজ করে দিল। এইবার এই পোলারাইজড লাইটটা এইবার এই স্যাম্পেলের মধ্যে দিয়ে ঢুকে এদিক থেকে যখন বেরোচ্ছে, তখন এই দিকে আরেকটা এরকম এই জিনিস লাগানো থাকে, নামটা আলাদা দিই আমরা, পোলারাইজার না বলে আমরা এটাকে বলি অ্যানালাইজার। ব্যাপারটা একই, মানে নিকল প্রিজমই আর একটা করে লাগানো থাকে। এবার অ্যানালাইজারের মধ্যে দিয়ে লাইটটা পাস করার পরে এইখানে আমাদের চোখটা থাকে,
ঠিক আছে, মানে পোলারিমিটার যন্ত্রের একটা দিকে আমরা চোখটা দিয়ে দেখি কি হচ্ছে। মানে কি হয়, পিপিএল যখন সলিউশনের মধ্যে দিয়ে পাস করছে তখন দুটো ঘটনা দেখা যেতে পারে। আইদার অ্যানালাইজার দিয়ে বেরোবার পরে এই যে লাইটটা যেরকম ছিল ঠিক সেইভাবেই বেরোচ্ছে, নো চেঞ্জ, এটা হতে পারে। আচ্ছা, এখানে আইটা মুছে দিলাম আমি, মানে এখান থেকে আমরা দেখছি যে দুটো অপশান হতে পারে। একটা হচ্ছে এরকমই থাকলো, কোনো চেঞ্জেস আসলো না, অর্থাৎ প্লেন পোলারাইজড লাইট। আচ্ছা, প্লেন পোলারাইজড কেন বলছি এটাকে? আচ্ছা, পোলারাইজেশন কথাটা তোমরা অন্য কোথাও শুনে থাকতে পারো নর্মালি, মানে আমি বলছি এই ফিজিক্স ফিজিক্স বাদ দিয়ে আমরা জেনারেলি এরকম শুনি যে দেখবে, বিশেষ করে ইলেকশন হওয়ার আগে, ভোটের আগে আমরা এরকম শুনি যে ভোটটা অমুক দিকে পোলারাইজড হয়ে গেল, কোনো একটা সার্টেন পলিটিক্যাল পার্টি তার দিকে তাদের কোনো একজন নেতা এমন একটা ভাষণ দিলেন যে সমস্ত যারা জনসাধারণ তারা সেই ভাষণে উদ্বুদ্ধ হয়ে গেল, ফলে তারা সবাই ওই দিকে চলে গেল। কোনো একটা পার্টিকুলার দিকে চলে যাওয়া মানে হচ্ছে পোলারাইজড হয়ে যাওয়া, মানে কোনো মানে বায়াসড হয়ে যাওয়া আর কি। তারপর এখানে কী হচ্ছে, এখানে পোলারাইজেশন মানে কি? এখানে পোলারাইজেশন মানে যত লাইট ছিল বিভিন্ন ডাইরেকশানে যাদের অসিলেশন হচ্ছিল তারা সবাই কাট হয়ে গেল, শুধুমাত্র একদিকে সবাই চলে গেল, সবার ডাইরেকশান এবার একটা সিঙ্গেল প্লেনে হয়ে গেল। বাকি প্লেনগুলো যারা ছিল যেখানে অসিলেট করছিল লাইট ওয়েভগুলো তারা ডিমিনিশড হয়ে গেল। সেজন্য আমরা বলছি যে একটাই প্লেনে সব কটা অসিলেশন এসে পোলারাইজড হয়ে গেল, তাই জন্য আমরা এটাকে প্লেন পোলারাইজড লাইট বলছি। এইবার হতে পারে যে অ্যানালাইজার থেকে যখন লাইটটা বেরোচ্ছে প্লেন পোলারাইজড লাইটটা তার কোনো চেঞ্জ নেই, নো চেঞ্জ, ঠিক আছে, নো চেঞ্জ। আরেকটা হতে পারে চেঞ্জ হচ্ছে, কী চেঞ্জ হবে? তাহলে ধরা যাক এই যে ভাইব্রেট করছে, আমি এই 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 এইটা হচ্ছে সেই প্লেনটা, যে প্লেনের ওপরে ধরা যাক এখানে এই যে এরকমভাবে আছে উভয় দিকে অ্যারো দিয়ে, এই প্লেনটা হচ্ছে এই প্লেন পোলারাইজ লাইটটা। এবারে যখন এই স্যাম্পলের ভেতরে ঢুকছে তখন এই প্লেনটাকে যে এই যে পার্টিকুলার যে প্লেনটা আমরা এটাকে বলি প্লেন অফ পোলারাইজেশন। এইবার যখন স্যাম্পলের মধ্যে দিয়ে যাচ্ছে এই প্লেনটা এইভাবে রোটেট করতে থাকে, এটা হতে পারে। যখন নো চেঞ্জ তখন কী হচ্ছে, কোনো রোটেশান নেই, এরা যেরকম আছে সেরকমই বেরিয়ে যাচ্ছে। আর যখন চেঞ্জ হচ্ছে, কী চেঞ্জ হচ্ছে, এই প্লেনটা যে প্লেনে এই লাইট ওয়েভটা আছে ভাইব্রেট করছে সেই প্লেনটা এরকম বেঁকে যাবে, ঠিক আছে, আইদার এইদিকে অথবা এইদিকে কোনো একদিকে, ঠিক আছে, কোনো একদিকে সেটা বেঁকে যাবে। এবং বেঁকে যদি যায় সেটাকে আমরা এইভাবে দেখাই আর কি, মানে যে এইটা এইভাবে যেতে যেতে ধরো, আচ্ছা এখানে না, স্যাম্পলের মধ্যে যখন ঢুকছে তখন এই এইভাবে খানিকটা বেঁকে গেল, যত আরও এগোচ্ছে তত আরও বেঁকে যাচ্ছে, হয় ওইদিকে অথবা এইদিকে, এরকম দেখাতে পারতাম যে কোনো একটা। তাহলে এইবার চেঞ্জ যদি আমরা কিছু দেখতে পাই তাহলে কী দেখতে পাবো যে সরি, আচ্ছা এটা একটু মুছে দিই, চেঞ্জ যদি আমরা দেখতে পাই তাহলে সেই চেঞ্জটা কী দেখতে পাবো, প্লেন অফ পোলারাইজেশন, ঠিক আছে, প্লেন অফ পোলারাইজেশন, এই প্লেনটার রোটেশান দেখতে পারবো আমরা। এবার সেই প্লেনটার যে প্লেন অফ পোলারাইজেশনের যে রোটেশান সেইটা দেখতে পারবো আইদার ক্লকওয়াইজ, যেটাকে আমরা বলি যে ডান দিকে রোটেশান, ঠিক আছে, জেনারেলি আমাদের ক্লকওয়াইজ মানে কি, আমরা এই ডান দিকে ঘুরছে মানে তো ক্লকওয়াইজই ঘুরছে, তাই না? তো এই যে প্লেনটা প্লেন অফ পোলারাইজেশনটা যে রোটেট করছে সেটা আইদার ডান দিকে অথবা বাঁ দিকে, তাহলে ক্লকওয়াইজ অর অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ লেফট সাইডে, ঠিক আছে। এইটার উপর বেস করে আমরা আরও কিছু এখানে নাম টাম দিই আর কি এদেরকে, সেটা আমি আর একটু পরে বলছি, তার আগে আমি আর একবার ফিরে যাচ্ছি এই জায়গাটায়।
তো এই যে পোলারাইজার এ আসলে বাকি যে অসিলেশনগুলো সেইগুলোকে আটকে দেয় কিভাবে কিভাবে আটকে দেয় সেইটা বোঝার জন্য আমরা একটা এরকম এক্সাম্পল নিতে পারি যে ধরা যাক আমরা আগেকার দিনের যে বাড়িতে যে জানলাগুলো থাকতো যে সমস্ত জানলাতে এরকম শিক দেওয়া থাকতো এইখান থেকে এই জানলা দিয়ে ধরো আমি একটা একটা কিছু পাস করাবো ধরা যাক এটাকে আমি জানলা দিয়ে পাস করাবো তাহলে জানলার যে শিকের যে গ্যাপগুলো সেই গ্যাপগুলো থেকে এইটা এইভাবে বেরিয়ে যেতে পারে কিন্তু যদি এইটা এটাকে যদি আমি এইভাবে পাস করাতে চাই তাহলে ওই শিকগুলোতে গিয়েও আটকে যাবে অন্য যেভাবেই হোক না কেন যতক্ষণ না এরকম যতক্ষণ না এরকম প্যারালাল হচ্ছে জানলার শিকের সঙ্গে ততক্ষণ ও পাস করতে পারবে না তা সেই জানলার মতন কাজ করা হচ্ছে পোলারাইজারটা ও কী করে যে কটা এই পোলারাইজারের যে এই যে দাগগুলো দেখাচ্ছি আর কি এটার সঙ্গে যখন এই প্লে এই লাইটটা লাইটের যে অসিলেশনটা সেটা যখন প্যারালাল হয় সমান্তরাল হয় তখনই একমাত্র এখান থেকে লাইটটা পাস করতে পারে বাদবাকি সমস্ত যে বাদবাকি বিভিন্ন প্লেনের যে অসিলেশনসগুলো সেগুলো সব এখানে এসে অ্যাবজর্ব হয়ে যাবে আটকে যাবে বাইরে আর বেরোতে পারবে না তো এই হচ্ছে পোলারাইজারের কাজ মানে পাতি বাংলাতে এইবার যেটা বলতে চাইছি যে অ্যাকচুয়ালি আমরা মানে এক্সপেরিমেন্টটা করার সময় কী করি আমি দেখাচ্ছিলাম যে এইদিকে আমাদের চোখটা থাকে চোখ দিয়ে আমরা আসলে কী দেখি আমরা দেখি এই যে প্লেন অফ পোলারাইজেশনটা তো বললাম যে পাল্টে যাচ্ছে এই পোলারাইজারে যদি এরকম থাকে ব্যারিয়ারগুলো যে ব্যারিয়ারটাকে ক্রস করতে পারছে কেবলমাত্র এর সঙ্গে প্যারালাল যে আছে সে অ্যানালাইজারেও কী হয় এই এরকমই থাকে এরকমই প্যারালাল থাকে তাহলে যখন আমরা বলছিলাম নো চেঞ্জ তার মানে এই লাইটটা জাস্ট এরকমভাবেই যাচ্ছে এবং এখান থেকেও বেরিয়ে যাবে একই রকমভাবে বেরিয়ে গিয়ে চোখে আসবে অর্থাৎ আমরা চোখে লাইট দেখতে পারবো একটা উজ্জ্বল আলো দেখতে পারবো ঠিক আছে আবার বলছি এখান থেকে লাইট আসছে পোলারাইজ হলো পিপিএল বেরোলো একটা সিঙ্গেল অসিলেশন যে কিনা প্যারালাল কার সঙ্গে পোলারাইজারের ওই জাফরির সঙ্গে প্যারালাল এইবার সে যদি একদম এই প্যারালাল অবস্থাতেই বাইরে বেরোয় তাহলে আমরা সেই লাইটটা আমাদের চোখে এসে পড়বে অর্থাৎ যখন আমরা কোনো চেঞ্জ দেখতে পারবো না চেঞ্জ যদি আমরা দেখতে না পাই তাহলে আমরা বলবো যে প্লেন অফ পোলারাইজেশনকে রোটেট করতে পারেনি যদি আমরা কোনো চেঞ্জ না দেখি আর রোটেট যদি করতে না পারে তখন আমরা বলবো সেটা অপটিক্যালি ইনঅ্যাক্টিভ আলোক সক্রিয় নয় আলোক নিষ্ক্রিয় আর যখন চেঞ্জেস আসছে তখন কী হচ্ছে অ্যাকচুয়ালি দেখো যখন অ্যাকচুয়ালি কী হচ্ছে মানে এক্সপেরিমেন্ট করার সময় আমরা কী চোখে পাই চোখে দেখতে পাই যেহেতু প্লেনটা পাল্টে গেল ধরো এটা প্লেনটা এরকম ছিল এরকম যদি যায় তাহলে এই জানলার এই শিক দিয়েও গলে যেতে পারবে কিন্তু যেই ও এদিকে বেঁকে যাচ্ছে বা এদিকে বেঁকে যাচ্ছে ও তো গিয়ে আটকে যাবে আটকে যেই গেল তখন ওপাশে যে আমরা যারা চোখ দিয়ে দেখছি কী হচ্ছে তখন আমরা কিছু দেখতে পারবো না কারণ লাইটটা তো বাইরে বেরোচ্ছে না লাইট বাইরে বেরোচ্ছে না মানে আমরা যখন আইপিসে যখন চোখটা দেবো তখন দেখবো যে পুরো অন্ধকার কিছু দেখা যাচ্ছে না তখন আমাদের কী করতে হয় এই অ্যানালাইজারে এখানে একটা ঘোরানোর মতন একটা জিনিস থাকে ঠিক আছে অ্যানালাইজারটাকে ঘোরানো যায় মানে আমি যদি এই পুরো জিনিসটাকে যদি ঘুরিয়ে দিই এরকমভাবে ঘুরিয়ে দিয়ে কীরকম করবো ঠিক যেভাবে লাইটটা এখান থেকে বেরোচ্ছে আমি যদি এই শিকগুলোকে তারই প্যারালাল করে দিই এরকম ঠিক আছে এমনভাবে আমি ঘোরালাম জাফরিটাকে যে এর সঙ্গে প্যারালাল হয়ে গেল ঠিক আছে তাহলে এইবার এখান থেকে বেরিয়ে যেতে পারবে লাইটটা এবার আমাদের চোখে আবার লাইট আসবে ঠিক আছে তাহলে চোখে লাইটটা আনার জন্য কী করতে হবে আমাদের প্রথম কথা হচ্ছে আমি স্যাম্পেলটাকে নিলাম স্যাম্পেল সলিউশন নিলাম যদি দেখি যে রোটেশান না করিয়েই আমার চোখে লাইটটা এসে পড়ছে তার মানে কোনো চেঞ্জেস হয়নি আলোক নিষ্ক্রিয় আর যদি রোটেশান করাতে হচ্ছে তাহলে একটা সার্টেন অ্যাঙ্গেলে রোটেশান করাতে হচ্ছে এত ডিগ্রি রাইট বা এত ডিগ্রি লেফটে ঘোরাতে হচ্ছে যখনই সেইটা করাতে হচ্ছে তার মানেই হচ্ছে যে স্যাম্পেল কী করেছিল এই পিপিএলের প্লেন অফ পোলারাইজেশনটাকে রোটেট করেছিল ও রোটেট করেছিল বলেই আমাকে উল্টো দিকে রোটেট করতে হচ্ছে লাইটটাকে দেখার জন্য আদারওয়াইজ লাইট আমি এমনি দেখতে পেতাম তাহলে যখনই আমাকে অ্যানালাইজারে এসে আমাকে অ্যাডজাস্ট করতে হচ্ছে লাইটটা দেখার জন্য অ্যাঙ্গেলটাকে তার মানেই হচ্ছে যে কিছু চেঞ্জেস হয়েছে কী চেঞ্জেস না প্লেন অফ পোলারাইজেশনটাকে ও কিছু অ্যাঙ্গেলে রোটেট করেছে সুতরাং এটা এবার অপটিক্যালি অ্যাক্টিভ যদি ডান দিকে ঘোরায় তখন আমরা যারা হচ্ছে যে সমস্ত স্যাম্পেল যে সমস্ত কম্পাউন্ড প্লেন পোলারাইজড লাইটের প্লেন অফ পোলারাইজেশনটাকে ক্লকওয়াইজ ঘোরায়
আমরা তাদের বলি ডেক্সট্রো রোটেটরি। কি বলি? ডেক্সট্রো রোটেটরি। ডেক্সট্রো রোটেটরিকে সংক্ষেপে ডি দিয়ে প্রকাশ করা হয় অথবা সংক্ষেপে প্লাস সাইন দিয়ে প্রকাশ করা হয়। আর যদি প্লেন পোলারাইজড লাইটের অর্থাৎ পিপিএল এর প্লেন অফ পোলারাইজেশনকে কোনো স্যাম্পেল অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরায় তাহলে আমরা সেটাকে বলি লিভো রোটেটরি। লিভো রোটেটরিকে সংক্ষেপে ছোট হাতের এল দিয়ে প্রকাশ করা হয় বা ছোট হাতের মাইনাস সাইন দিয়ে প্রকাশ করা হয়। আশা করা যায় পুরো এক্সপেরিমেন্টটা কী হয় আমি বোঝাতে পারলাম। যদি আরও একটু ডিটেইলে তোমরা এক্সপেরিমেন্টটা কী হয় সেটা ভিজুয়ালাইজ করতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওগুলো একটু দেখে নাও, অ্যানিমেটেড ভিডিও, তাহলে তোমাদের বুঝতে আরও একটু সুবিধা হবে। আমি পুরো জিনিসটা সংক্ষেপে একবার বলছি, কারণ আমাদের খুব অসুবিধা হয়, আমরা শুধুমাত্র কিছু কিছু জিনিস মুখস্থ করে ফেলি আর কি। কনসেপচুয়াল ক্ল্যারিটি থাকা খুব দরকার। সিম্পল লাইট, যেখানে লাইটের যে প্রোপাগেশন, লাইট যেদিকে যাচ্ছে তার পারপেন্ডিকুলার যতগুলো ডাইরেকশন আছে সব ডাইরেকশনেই লাইটের ওয়েভটা ইলেকট্রিক্যাল ফিল্ড ভেক্টর এবং ম্যাগনেটিক ফিল্ড ভেক্টর অসিলেট করছে। পোলারাইজার, নিকল প্রিজম হচ্ছে একটা পোলারাইজার যেটা এখানে ইউজ করা হয় পোলারিমিটার যন্ত্রের মধ্যে। পোলারাইজার হচ্ছে একটা ওই জানলার মতন, যে কী করবে শুধুমাত্র জানলার শিকের সঙ্গে প্যারালাল যে লাইট ওয়েভগুলো তাকে পাস করবে, বাদ বাকিগুলোকে আটকে দেবে। তো ও কী করলো, শুধুমাত্র একটাই ওয়েভ, একটাই লাইট ওয়েভকে বা একটাই অসিলেশনকে পাস করালো, যেটাকে আমরা বলছি প্লেন পোলারাইজড লাইট। বাকি সবগুলোকে ও অ্যাবজর্ব করে নিল। প্লেন পোলারাইজড লাইট যখন স্যাম্পেলের মধ্যে দিয়ে পাস করছে তখন একটা হতে পারে যে প্লেন পোলারাইজড লাইটকে স্যাম্পেল প্লেন পোলারাইজড লাইটের ওই যে প্লেন অফ পোলারাইজেশন তাকে রোটেট করছে না। রোটেট যদি না করে আমরা কোনো চেঞ্জ দেখতে পারবো না। এই লাইটটা যে কিনা এদিকে যাচ্ছে এই লাইটটা সরাসরি এসে আমাদের চোখে পড়বে, অর্থাৎ আমরা পোলারিমিটার যন্ত্রের উল্টো দিকে চোখ দিলে লাইটটা দেখ উজ্জ্বল একটা আলো দেখতে পারবো। আর যদি এরকম হয় যে স্যাম্পেলটা যদি অপটিক্যালি অ্যাক্টিভ হয়, প্রথম ক্ষেত্রে ওটা অপটিক্যালি ইনঅ্যাক্টিভ হয়ে গেল, দ্বিতীয় ক্ষেত্রে যদি স্যাম্পেল অপটিক্যালি অ্যাক্টিভ হয় তাহলে ও কী করবে, এই যে লাইটটা যাচ্ছে এই লাইটের এই প্লেনটাকে ও রোটেট করে দেবে, লাইট যেতে যেতে এরকম ঘুরে যাবে বা লাইট যেতে যেতে উল্টো দিকে এরকম ঘুরে যাবে। যেই ঘুরে যাবে তখন আর এই জানলা দিয়ে আর ও বেরোতে পারবে না, আটকে যাবে গিয়ে। তখন আমি যখন চোখ দিয়ে দেখছি ওদিক থেকে আমি অন্ধকার দেখব। এইবার আমাকে অন্ধকার থেকে আলো দেখতে গেলে আমাকে ওই অ্যানালাইজারটাকেই ঘোরাতে হবে, ঠিক আছে? আলো যদি এইভাবে যেতে যেতে এইভাবে ঘুরে যায় তাহলে অ্যানালাইজারটাকেও আমাকে এই অ্যানালাইজারে আটকে গেল, অ্যানালাইজারটাকেও আমাকে এইভাবে ঘোরাতে হবে, প্যারালাল করতে হবে। যেই প্যারালাল হলো সঙ্গে সঙ্গে আলো এখান থেকে পাস করবে এবং আমার চোখে গিয়ে পৌঁছাবে। তাহলে যখনই চোখে আলোটা পেতে গিয়ে চোখে আলোটা পাওয়ার জন্য যখন আমাকে অ্যানালাইজারকে অ্যাডজাস্ট করতে হচ্ছে, তার মানেই হচ্ছে যে প্লেন অফ পোলারাইজেশনকে স্যাম্পেলটা কী করেছিল, রোটেট করে দিয়েছিল, অর্থাৎ অপটিক্যালি অ্যাক্টিভ। এইবার অপটিক্যালি অ্যাক্টিভ হলে তার দুটো ভাগ, যদি ক্লকওয়াইজ রোটেট করে তাহলে ডেক্সট্রো রোটেটরি বা ডি বা প্লাস সাইন, আর যদি অ্যান্টি ক্লকওয়াইজ রোটেট করে তাহলে লিভো রোটেটরি বা এল বা মাইনাস সাইন, ঠিক আছে? তাহলে দেখো, ইন সিম্পল লাইট অর আনপোলারাইজড লাইট অসিলেশনস অফ লাইট ওয়েভস, মানে যাকে আমরা বলছিলাম যে ভাইব্রেশন অফ ইলেকট্রিক্যাল ফিল্ড ভেক্টর, আর ইন অল ডাইরেকশনস পারপেন্ডিকুলার টু দ্য প্রোপাগেশন অফ লাইট ওয়েভস। যেটা আমরা একটু আগেই বললাম যে লাইট যেদিকে যাচ্ছে তার পারপেন্ডিকুলার সমস্ত প্লেনে আনপোলারাইজড লাইটের যে ওয়েভগুলো ইলেকট্রিক্যাল ফিল্ড ভেক্টরগুলো তারা অসিলেট করতে পারে। আফটার পাসিং থ্রু পোলারাইজার দ্যাট ইজ নিকল প্রিজমের মধ্যে দিয়ে বা পোলারাইজারের মধ্যে পাস করার পরে কী হয়, ইট অসিলেটস অনলি ইন আ সিঙ্গল প্লেন, একটাই সিঙ্গেল প্লেনে অসিলেট করতে থাকে। একটা সিঙ্গেল প্লেনে অসিলেট করতে থাকা এই যে লাইট ওয়েভটা, এইটাকে আমরা বলি পিপিএল, অর্থাৎ প্লেন পোলারাইজড লাইট। এবার যখন প্লেন পোলারাইজড লাইট স্যাম্পেলের মধ্যে দিয়ে পাস করছে তখন কী হয়, ইফ এ কম্পাউন্ড মানে স্যাম্পেল যেটা রাখা আছে পোলারিমিটার টিউবের মধ্যে, রোটেটস প্লেন অফ পোলারাইজেশন অফ পিপিএল, ইট ইজ সেড টু বি অপটিক্যালি অ্যাক্টিভ কম্পাউন্ড। তাহলে একটা কম্পাউন্ডকে আমরা অপটিক্যালি অ্যাক্টিভ কখন বলবো, যখন এ কী করবে, পিপিএল অর্থাৎ প্লেন পোলারাইজড লাইটের প্লেন অফ পোলারাইজেশনটাকে রোটেট করবে। কাকে রোটেট করবে? প্লেন অফ পোলারাইজেশনটাকে। আমরা অনেক সময় ভুল করে এরকম লিখে ফেলি যে যদি কোনো স্যাম্পেল বা কোনো কম্পাউন্ড যদি প্লেন পোলারাইজড লাইটকে যদি রোটেট করে, তো প্লেন পোলারাইজড লাইটকে রোটেট করে এইটা লিখলে কারেক্ট হবে না,
ঠিক আছে। কারেকশন হবে কখন, যদি আমরা পিপিএল কে রোটেট করে, এইটা না বলে যদি আমরা বলি যে পিপিএল এর প্লেন অফ পোলারাইজেশনটাকে রোটেট করে, তাহলে সেটা হয়ে যাবে পারফেক্ট আনসার। ঠিক আছে, 2022 উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও এসছে এই কোয়েশ্চেন যে অপটিক্যালি অ্যাক্টিভ কম্পাউন্ড কাকে বলে। তাহলে কি বলতে হবে, যে যদি কোনো কম্পাউন্ড পিপিএল অর্থাৎ প্লেন পোলারাইজড লাইটের, আমরা পিপিএলকে বাংলায় কি বলি, প্লেন পোলারাইজড লাইট আমরা বাংলায় বলি সমতল, প্লেন মানে সমতল। আর একটু আগে আমি বললাম যে পোলারাইজেশনের বাংলা হচ্ছে সমাবর্তন, সমাবর্তন না সমবর্তন, এরকম কিছু একটা, এই আকারটা নিয়ে একটু কনফিউশন আছে, যাই হোক। তো সমতল সমবর্তিত আলোর অর্থাৎ প্লেন পোলারাইজড লাইটের প্লেন অফ পোলারাইজেশন, প্লেন অফ পোলারাইজেশন অর্থাৎ সমবর্তন তল। ঠিক আছে, এই সমবর্তন তল মানে হচ্ছে প্লেন অফ পোলারাইজেশন। তো এইটাকে যখন রোটেট করে দেয় তখন আমরা সেটা বলি অপটিক্যালি অ্যাক্টিভ। আর যারা রোটেট করতে পারে না তাদেরকে আমরা কী বলবো, অপটিক্যালি ইনঅ্যাক্টিভ। এবার অপটিক্যালি অ্যাক্টিভগুলো আবার দুরকম হচ্ছে। ইফ ইট রোটেটস, ইট মানে কে, ইট মানে হচ্ছে এই কম্পাউন্ড। ইফ ইট রোটেটস প্লেন অফ পোলারাইজেশন অফ পিপিএল টু ক্লকওয়াইজ ডিরেকশন, মানে ডান দিকে যদি ঘোরায়, দেন দ্য কম্পাউন্ড ইজ কল্ড ডেক্সট্রো রোটেটরি। ডান দিকে ঘোরালে ডেক্সট্রো, সংক্ষেপে ছোটো হাতের ডি অথবা প্লাস সাইন। আর যদি বাঁদিকে ঘোরা, অ্যান্ড ইফ রোটেটস কাকে রোটেট করবে, প্লেন অফ পোলারাইজেশন অফ পিপিএল, পিপিএলের প্লেন অফ পোলারাইজেশনকে রোটেট করবে কোন দিকে, অ্যান্টি ক্লকওয়াইজ বা লেফট। যদি অ্যান্টি ক্লকওয়াইজ বা লেফটে রোটেট করে তাহলে আমরা তাকে বলবো লিভো রোটেটরি, লিভো সংক্ষেপে ছোটো হাতের এল অথবা মাইনাস সাইন। ঠিক আছে, তাহলে এই যে থার্ড পয়েন্টে আমি যেটা লিখলাম যে অপটিক্যালি অ্যাক্টিভ কাকে বলবো, তাহলে এরকমভাবে আমরা একটা ফিফথ পয়েন্ট করতে পারি যে অপটিক্যালি ইনঅ্যাক্টিভ কম্পাউন্ড কাকে বলবো। তাহলে পোলারিমিটার এক্সপেরিমেন্টের সিগনিফিকেন্স বা তাৎপর্যটা কি, পোলারিমিটার এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা এটা জানতে পারি যে কোনো একটা কম্পাউন্ড অপটিক্যালি অ্যাক্টিভ হবে নাকি ইনঅ্যাক্টিভ হবে। আর যদি অ্যাক্টিভ হয় তাহলে সেটা ডেক্সট্রো রোটেটরি হবে নাকি লিভো রোটেটরি হবে, এইটুকু আমরা জানলাম। তাহলে অপটিক্যাল অ্যাক্টিভিটি কাকে বলবো, দ্য প্রপার্টি অফ এ কম্পাউন্ড, যে কোনো কম্পাউন্ডের একটা প্রপার্টি হচ্ছে অপটিক্যাল অ্যাক্টিভিটি। সেটা কী প্রপার্টি, টু রোটেট দ্য প্লেন অফ পোলারাইজেশন অফ পিপিএল। ঠিক আছে, প্লেন পোলারাইজড লাইটের প্লেন অফ পোলারাইজেশনের যে রোটেট করাতে পারার যে প্রপার্টি সেটাই হচ্ছে অপটিক্যাল অ্যাক্টিভিটি। তাহলে যে কম্পাউন্ড আমরা বলছি যে ক্যান নট রোটেট প্লেন অফ পোলারাইজেশন অফ পিপিএল, যারা রোটেট করতে পারে না তারা অপটিক্যালি ইনঅ্যাক্টিভ। আর যদি এরকম হয় যে ক্যান রোটেট প্লেন অফ পোলারাইজেশন অফ পিপিএল তাহলে অপটিক্যালি অ্যাক্টিভ। অ্যাক্টিভগুলো দু রকমের, যদি ক্লকওয়াইজ বা ডান দিকে ঘোরায় প্লেন অফ পোলারাইজেশনকে তাহলে হচ্ছে ডেক্সট্রো, ডেক্সট্রো সিম্বল কি, ছোটো হাতের ডি অথবা প্লাস, প্লাস সাইনটা হচ্ছে আইইউপিএসসি সিম্বল আর ডিটা এমনি জেনারেল সিম্বল। আর যদি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে দেয় প্লেন অফ পোলারাইজেশনকে বা লেফট লেফট সাইডে তাহলে আমরা বলবো লিভো রোটেটরি, লিভো হচ্ছে ছোটো হাতের এল আর মাইনাস সাইন, মাইনাস সাইন হচ্ছে আইইউপিএসসি নোটেশন। এখানে দুটো কথা বলার আছে আমাদের, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে কি, আমরা এই ডেক্সট্রো বা লিভো অর্থাৎ ডি অথবা এল এইটার সঙ্গে আমরা গুলিয়ে ফেলি কোন জিনিসকে, গুলিয়ে ফেলি আমরা ডিএল কনফিগারেশনকে। ডিএল কনফিগারেশন আমরা পরে আলোচনা করব, ঠিক আছে। এই ডিএল কনফিগারেশন এবং ডেক্সট্রো লিভো এইগুলোকে আমরা একই ভাবি, আমরা ভাবি যে ডেক্সট্রো সে হচ্ছে ডি আর যে লিভো সে হচ্ছে এল ক্যাপিটাল, সেটা কিন্তু নয়। ডেক্সট্রো লিভো মানে স্মল লেটারে ডিএল, আর ডিএল কনফিগারেশন আলাদা। কোনো কম্পাউন্ডের মানে পুরনো দিনে আগে যখন কনফিগারেশন তাদের রিলেটিভ কনফিগারেশন অ্যাসাইন করা হতো, বিজ্ঞানী এমিল ফিশার তিনি এটা আবিষ্কার করেছিলেন, আমরা এইসব নিয়ে ডিটেলে পরে পড়ব। আবার বলছি এই দুটো এক নয়, আমরা গুলিয়ে ফেলি। এই গুলিয়ে ফেলার যে প্রবণতা সেটা হামেশাই দেখা যায় স্টুডেন্টসদের মধ্যে, ইভেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতাতেও দেখা গেছে। এবছরই তোমার হচ্ছে এই ডিএল কনফিগারেশন নিয়ে একটা কোয়েশ্চেন এসেছিলো, আর একটা আলাদা কোয়েশ্চেন এসেছিলো ডেক্সট্রো লিভো এইসব নিয়ে, তো সব গুলিয়ে আর কি খিচুড়ি হয়ে গেছে। সেটা না হয় তার জন্যই সতর্কতা যে ডেক্সট্রো লিভো হচ্ছে ছোটো হাতের ডিএল, যেটা কি না, যেটা কি না, যেটা কি না পিওরলি পিওরলি এক্সপেরিমেন্টাল ফ্যাক্ট। এক্সপেরিমেন্টাল ফ্যাক্ট মানে কি,
মানে আমরা এক্সপেরিমেন্ট থেকে জানলাম যে পোলারিমিটার যন্ত্রে যদি প্লেন অফ পোলারাইজেশনকে কেউ যদি ডান দিকে ঘোরায় তাহলে ডেক্সট্রো, বাঁ দিকে ঘোরালে লিভো। এখন কোনো একটা কম্পাউন্ড যদি আমার সামনে দেওয়া হয়, ধর আমাকে একটা সার্টেন অপটিক্যালি অ্যাক্টিভ কম্পাউন্ড দিয়েছে হাতের সামনে, কম্পাউন্ডটা হাতে নিয়ে আমি কি বলতে পারবো যে ও পোলারিমিটার যন্ত্রে কীরকম বিহেভ করবে? ও ডেক্সট্রো রোটেশন দেখাবে না লিভো রোটেশন দেখাবে? সেইটা এমনি বলা যাবে না, ওটা পিওরলি এবং এন্টায়ারলি হচ্ছে এক্সপেরিমেন্টাল ফ্যাক্ট। তাহলে কোনো একটা কম্পাউন্ড ডেক্সট্রো না লিভো সেটা এমনি এমনি থিওরিটিক্যালি বলা যাবে না, ঠিক আছে? কারণ ওটা অপটিক্যালি অ্যাক্টিভ যে কম্পাউন্ড তাদের একটা ইন্ট্রিনসিক প্রপার্টি, বাইরে থেকে ওটা জাজ করা যায় না। কেবলমাত্র যতক্ষণ না আমি তাকে পোলারিমিটার যন্ত্রের মধ্যে দিচ্ছি ততক্ষণ আমি বুঝতেই পারবো না যে সেটা অপটিক্যালি, আই মিন সেটা ডেক্সট্রো রোটেটারি নাকি লিভো রোটেটারি, ঠিক আছে? অপটিক্যালি অ্যাক্টিভ কি না সেটাও কম্পাউন্ডকে হাতে নিয়ে আমি বুঝতে পারবো না, কিন্তু তার জন্য একটা আলাদা টেকনিক আছে, আমি জাস্ট একটু পরেই আসছি। তো এই মুহূর্তে এইটুকু বলে নেওয়া যে ডেক্সট্রো লিভোটা সম্পূর্ণ এক্সপেরিমেন্টাল ফ্যাক্ট। থিওরিটিক্যালি কোনো কম্পাউন্ড ডেক্সট্রো হবে না লিভো হবে সেটা আমরা বের করতে পারবো না, কিন্তু ডিএল কনফিগারেশন হচ্ছে একটা থিওরিটিক্যাল ফ্যাক্ট। আচ্ছা, এবার আরও একটা কনফিউশন হয়, সেটা হচ্ছে আমরা আরএস নমেনক্লেচার করি, আরএস নমেনক্লেচার, এটা হচ্ছে রিলেটিভ কনফিগারেশন, এটা হচ্ছে অ্যাবসোলিউট কনফিগারেশন। আরএস নমেনক্লেচার পড়ার জন্য সিআইপি রুল লাগে, আমরা সিআইপি রুল অলরেডি শিখে নিয়েছি ইজেড নমেনক্লেচার করার সময় জিওমেট্রিক্যাল আইসোমেরিজমের আন্ডারে। তো যাই হোক, আরএস নমেনক্লেচার করার সময় আমাদের আবার এরকম একটা হয় যে কোনো একটা কম্পাউন্ড, ধরো একটা কম্পাউন্ড হচ্ছে ডি কনফিগারেশনের, সরি একটা কম্পাউন্ড হচ্ছে ডেক্সট্রো রোটেটারি, আরেকটা কম্পাউন্ড আছে লিভো রোটেটারি, একই তাদের স্ট্রাকচার। আমাদের এরকম ধারণা হয় যে যার কনফিগারেশন আর সে হচ্ছে ডি, আর যার কনফিগারেশন এস সে হচ্ছে এল, সে হচ্ছে লিভো রোটেটারি। এরকমটা ভাবারও কিন্তু কোনো কারণ নেই। আবারও বলছি, আর এস ব্যাপারটা থিওরিটিক্যাল, যেমনটা এই যো ডিএল কনফিগারেশন, কনফিগারেশন বা এই আর এস কনফিগারেশন, আর এস নমেনক্লেচার, ডিএল নমেনক্লেচার, এইগুলো সব হচ্ছে থিওরিটিক্যাল ব্যাপার। এর সঙ্গে এক্সপেরিমেন্টাল ফ্যাক্ট, ডেক্সট্রো, লিভো এদেরকে গুলিয়ে ফেললে মুশকিল হবে, সেই কারণে এটা বড় করে এক জায়গায় লিখে রাখো, এটা পরে আমাদের কাজে লাগবে। শুরুতে যখন আমরা ডেফিনেশন দিলাম অপটিক্যাল আইসোমারের, তখন বলছিলাম যে মলিকুলার ফর্মুলা সেম, স্ট্রাকচার সেম, স্পেশিয়াল অ্যারেঞ্জমেন্ট অফ গ্রুপস আলাদা ডিউ টু ডিফারেন্স ইন অপটিক্যাল বিহেভিয়ার। এইবার আমরা পোলারিমিটার এক্সপেরিমেন্ট পড়ার পরে এইবার আমরা বুঝতে পারবো যে ডিফারেন্ট অপটিক্যাল বিহেভিয়ার মানেটা কী আসলে। পোলারিমিটার এক্সপেরিমেন্ট করে আমরা বুঝতে পারলাম যে যদি প্লেন অফ পোলারাইজেশনকে, মানে পিপিএলের প্লেন অফ পোলারাইজেশনকে যদি কেউ রোটেট করতে না পারে তাহলে অপটিক্যালি ইনঅ্যাক্টিভ, আর যদি কেউ রোটেট করতে পারে তাহলে অপটিক্যালি অ্যাক্টিভ। এখন একই স্ট্রাকচার বিশিষ্ট দুটো কম্পাউন্ড যা যেখানে হচ্ছে স্পেশিয়াল অ্যারেঞ্জমেন্ট আলাদা, অর্থাৎ তারা স্টিরিও আইসোমার, দুটো কম্পাউন্ড পরস্পরের স্টিরিও আইসোমার, এরকম হতেই পারে যে একজন অপটিক্যালি ইনঅ্যাক্টিভ, অর্থাৎ পিপিএলের প্লেন অফ পোলারাইজেশনকে রোটেট করতে পারছে না, আর একজন অ্যাক্টিভ হতেই পারে, তাহলে সেই দুজন হচ্ছে পরস্পরের অপটিক্যাল আইসোমার, ঠিক আছে? অপটিক্যাল বিহেভিয়ার আলাদা মানে অপটিক্যাল আইসোমার। তাহলে এই অপটিক্যাল বিহেভিয়ার আলাদা কেমনভাবে হতে পারে? নাম্বার ওয়ান, একজন অপটিক্যালি অ্যাক্টিভ, অন্যজন ইনঅ্যাক্টিভ। নাম্বার টু, দুজনেই অ্যাক্টিভ, একজন ডেক্সট্রো, অন্যজন লিভো হতে পারে, তাহলেও তো অপটিক্যাল বিহেভিয়ার আলাদাই হলো। অপটিক্যাল বিহেভিয়ার আলাদা মানে একজন প্লেন অফ পোলারাইজেশনকে ডান দিকে ঘোরাচ্ছে, একজন বাঁ দিকে ঘোরাচ্ছে, আলাদা হলো, অর্থাৎ একজন ডি একজন এল। আর কী অপশান হতে পারে? দুজনেই অপটিক্যালি অ্যাক্টিভ অ্যান্ড দুজনেই ডি অথবা দুজনেই এল, এটাও হতে পারে। দুজনেই ডান দিকে ঘোরাচ্ছে প্লেন অফ পোলারাইজেশনকে, বা দুজনেই বাঁ দিকে ঘোরাচ্ছে কিন্তু বাই ডিফারেন্ট এক্সটেন্ট, কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাচ্ছে সেইটা আলাদা আলাদা যদি হয়, ঠিক আছে? ভ্যালু অফ অ্যাঙ্গেল অফ রোটেশন, এখান থেকে আমরা একটা টার্ম পড়ে জানবো স্পেসিফিক রোটেশন বলে, এটা যদি ডিফারেন্ট হয়। দুজনেই পিপিএলকে ডান দিকে ঘোরালো, কেউ 10 ডিগ্রি কেউ 30 ডিগ্রি, তাহলে অপটিক্যাল বিহেভিয়ার কী হলো? আলাদা হলো। আমরা পরে স্পেসিফিক রোটেশন, অর্থাৎ এই যে পোলারিমিটার যন্ত্রে কোনো একটা স্যাম্পেল একটা সার্টেন অ্যাঙ্গেলে ঘোরাচ্ছে পিপিএলকে, আই মিন পিপিএলের প্লেন অফ পোলারাইজেশনকে, এবার কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাবে সেইটা ডিপেন্ড করে কিছু ফ্যাক্টরের উপরে। পোলারিমিটার টিউবের, মানে যে টিউবে স্যাম্পেল নেওয়া হয়েছে, টিউবের লেন্থ কত, স্যাম্পেলের কনসেন্ট্রেশন কত, ইত্যাদির উপর ডিপেন্ড করে।
তো সেইটাকে একটা ইউনিফর্মিটি আনতে গিয়ে আমরা ওই অ্যাঙ্গেল অফ রোটেশনটাকে আমরা একটা স্পেসিফিক রোটেশন বলে একটা আলাদা টার্ম আমরা ডিফাইন করি, এবং সেই সংক্রান্ত কিছু ছোটো ছোটোখাটো নিউমেরিক্যাল প্রবলেম আমাদের করতে হয়, সেসব নিয়ে আমরা পরে আলোচনা করব। আর ফোর্থ, এটা একটু ইন্টারেস্টিং এবং কনফিউজিং, এখানে বলছে দুটোই অপটিক্যালি ইনঅ্যাক্টিভ, দুজনেই অপটিক্যালি ইনঅ্যাক্টিভ, মানে দুজনেই দুটো স্যাম্পেল আলাদা আলাদা, দুজনকে আমি পোলারিমিটারে দিলাম, দুজনেই কী করলো প্লেন অফ পোলারাইজেশনকে রোটেট করতে পারলো না, স্পেশিয়াল অ্যারেঞ্জমেন্ট আলাদা। ঠিক আছে, স্পেশিয়াল অ্যারেঞ্জমেন্ট আলাদা মানে হচ্ছে তাদের গ্রুপগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ওরিয়েন্টেশন, মানে স্টিরিও আইসোমার বটে, স্টিরিও আইসোমার, কিন্তু দুজনই অপটিক্যালি ইনঅ্যাক্টিভ, এই অবস্থাতেও তারা পরস্পরের অপটিক্যাল আইসোমার হতে পারে। এখন এই পর্যন্ত নয় মানা গেল, একজন অ্যাক্টিভ একজন ইনঅ্যাক্টিভ, সুতরাং অপটিক্যাল বিহেভিয়ার আলাদা, দুজনেই অ্যাক্টিভ তো একজন ডেক্সট্রো একজন লিভো, অপটিক্যাল বিহেভিয়ার আলাদা, বোঝা গেল। দুজনেই ডি দুজনেই এল, অ্যাঙ্গেল অফ রোটেশন আলাদা, তাও বোঝা গেল যে হ্যাঁ ডিফারেন্স হচ্ছে অপটিক্যাল বিহেভিয়ারে, কিন্তু দুটোই ইনঅ্যাক্টিভ তাহলে অপটিক্যাল বিহেভিয়ার তো সেম, যে দুজনেই পিপিএল এর প্লেন অফ পোলারাইজেশনকে রোটেট করতে পারে না, সেম তো দুটোই তো রোটেট করতে পারছে না, তো এইখানে এসে আমাদের একটা কনফিউশন হয়। এইটা মনে রাখো, এইটা আমি এক্সপ্লেন করব কখন, যখন আমরা পড়ব যে যখন আমরা পড়ব কী পড়ব বলো তো, স্টিরিও আইসোমার্স হ্যাভিং টু অর মোর মেসো কম্পাউন্ডস। মেসো কম্পাউন্ড কাদের বলে সেইটা আমরা যখন পড়ব তখন এটা আমরা বুঝতে পারবো, যে দুটো কম্পাউন্ড দুজনেই অপটিক্যালি ইনঅ্যাক্টিভ তাও তারা পরস্পরের অপটিক্যাল আইসোমার হয় কী করে, এইটা আমরা কখন বুঝতে পারবো, যখন আমরা মেসো কম্পাউন্ড পড়ব। আপাতত আমি বিশেষ কিছু বলতে চাইছি না, কারণ বুঝতে পারবে না হয়তো। একটা কথা খালি বলে রাখি যে এই যে বোথ লিখেছি না, বোথ মানে কি, মানে দুজনের কথা বলছি তো, এই ওপরের তিনটে কেসে যদি দেখা যায় যে দুটোই কম্পাউন্ড আছে যারা পরস্পরের অপটিক্যাল আইসোমার, ঠিক আছে, মানে আমি বলছি কম্পাউন্ড এ আর কম্পাউন্ড বি অপটিক্যাল আইসোমার, এখানেও কম্পাউন্ড এ আর বি অপটিক্যাল আইসোমার, এখানেও এ আর বি অপটিক্যাল আইসোমার, এবার এ আর বি এর সঙ্গে অন্য আরও কম্পাউন্ড সি ডি ই এফ থাকতেও পারে নাও থাকতে পারে, ঠিক আছে। আরেকবার বলছি, এই তিনটে কন্ডিশান স্যাটিসফাইড হবে কখন, যখন দুজন যারা পরস্পরের অপটিক্যাল আইসোমার, যে বোধ কথাটা লিখছি না বারবার, দুজন তো অপটিক্যাল আইসোমার পরস্পরের, এই দুজনের সঙ্গে আরও তৃতীয় চতুর্থ কেউ থাকতে পারে কম্পাউন্ড, যারা হচ্ছে ওই এ এবং বি এর অপটিক্যাল আইসোমার, নাও থাকতে পারে, কিন্তু এক্ষেত্রে থাকতেই হবে, ঠিক আছে। অর্থাৎ মেসো কম্পাউন্ডস অ্যান্ড হোয়ার টোটাল নাম্বার অফ স্টিরিও আইসোমার, টোটাল নাম্বার কত ইজ মোর দ্যান থ্রি, অ্যাকচুয়ালি টোটাল আইসোমার মোর দ্যান থ্রি, ঠিক আছে। আমরা এরকম এক্সাম্পল পাবো যেখানে আমরা দেখবো যে এই যে মোর দ্যান থ্রি বলছি, ফর এক্সাম্পল একটা এক্সাম্পল এরকম আমরা পেতে পারি যে টোটাল নাম্বার অফ স্টিরিও আইসোমার 10টা, ঠিক আছে, একটা পার্টিকুলার স্ট্রাকচার বলে দিল, এই স্ট্রাকচারের 10টা অপটিক্যাল আইসোমার সম্ভব, সেই 10টার মধ্যে দেখা যাবে এরকম হতে পারে যে 8টাই হচ্ছে অপটিক্যালি অ্যাক্টিভ, মানে টু সাম এক্সটেন্ট ওরা প্লেন অফ পোলারাইজেশনকে রোটেট করতে পারে, আর দুজন পারে না, তো যে দুজন অপটিক্যালি ইনঅ্যাক্টিভ অর্থাৎ রোটেট করতে পারলো না তাদেরকে আমরা মেসো কম্পাউন্ড বলি। তাহলে এই দুজনের এগেনস্টে, এই যে দুজন যারা অপটিক্যালি ইনঅ্যাক্টিভ তাদের এগেনস্টে তো 8জন আরও আছে যারা অপটিক্যালি অ্যাক্টিভ, তাহলে এই ব্যাপারটা এই প্রথমটার মতন হয়ে গেল না, যে একজন অ্যাক্টিভ অন্যজন ইনঅ্যাক্টিভ, তাহলে দুজনের মধ্যে একজনকে নিয়ে নেবো ইনঅ্যাক্টিভ আর ওই 8জনের মধ্যে একজনকে নিয়ে নেবো অ্যাক্টিভ, তাহলে আমরা আবার প্রথম কন্ডিশনে ফিরে এলাম। ডিটেল আলোচনা এটা করবো যখন আমরা পরবর্তী সময় মেসা কম্পাউন্ড নিয়ে আলোচনা করবো তখন। মোটমাট অপটিক্যাল বিহেভিয়ার আলাদা আলাদা মানে হচ্ছে এই এই এইগুলো। এইবার এখান থেকে আরও একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে দেখো তাহলে কোনো একটা কম্পাউন্ড অপটিক্যালি অ্যাক্টিভ কিনা জানতে গেলে কী করতে হবে, কম্পাউন্ডের সলিউশন বানাতে হবে, পোলারিমিটার দিতে হবে, দেখতে হবে যে পিপিএল এর প্লেন অফ পোলারাইজেশনকে রোটেট করতে পারছে
নাকি পারছে না। তো এবার পৃথিবীতে অর্গানিক কম্পাউন্ডের সংখ্যা তো প্রচুর অসংখ্য, প্রত্যেক কম্পাউন্ডকে নিয়ে পোলারিমিটারে দিয়ে তার অপটিক্যাল অ্যাক্টিভিটি চেক করা মানে একটা বিশাল সময়সাধ্য ব্যাপার। দ্বিতীয় কথা, যদি আমি এই মুহূর্তে কোনো একটা কম্পাউন্ড অপটিক্যালি অ্যাক্টিভ নাকি ইনঅ্যাক্টিভ এটা বুঝতে চাই, তাহলে সেই কম্পাউন্ডটা আমার কাছে থাকতে হবে। এখন সবসময় সবার কাছে সমস্ত কম্পাউন্ড থাকবে এটা তো সম্ভব নয়। তো কোনো একটা কম্পাউন্ড অপটিক্যালি অ্যাক্টিভ কিনে জানতে গেলে সেটাকে আগে কিনে আনতে হবে আমাকে, তো অত পয়সা তো নাও থাকতে পারে। সেই কারণে একটা অন্য শর্টকাট টেকনিক ব্যবহার করা হয়েছে, সেটার মাধ্যমে আমরা কী করতে পারি ভালো করে শুনবে, এখানে একটু কনফিউশন হতে পারে আমাদের। কোনো একটা কম্পাউন্ড অপটিক্যালি অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ এইটা আমরা পোলারিমিটার এক্সপেরিমেন্টের বাইরে গিয়েও থিওরিটিক্যালি করতে পারি। আবার আগে একটু এর আগে একটু একটা কথা বলছিলাম সেটার সঙ্গে আবার ভুলিয়ে ফেলুন, এটা মুছে দিচ্ছি আমি। আমি একটু আগে বলছিলাম যে কোনো একটা কম্পাউন্ড যদি অপটিক্যালি অ্যাক্টিভ হয়, একটা কম্পাউন্ড যদি অপটিক্যালি অ্যাক্টিভ হয় তাহলে সেই কম্পাউন্ডটা ডেক্সট্রো না লিভো, ডেক্সট্রো না লিভো, ডান দিকে ঘোরাবে না বাঁ দিকে ঘোরাবে প্লেন অফ পোলারাইজেশনকে, সেইটা থিওরিটিক্যালি বের করা যাবে না, তার জন্য এক্সপেরিমেন্টই করতে হবে। ঠিক আছে, তাহলে এক হচ্ছে ওয়েদার আ কম্পাউন্ড ইজ অপটিক্যালি অ্যাক্টিভ অর নট, এইটা করার জন্য আমরা এক্সপেরিমেন্ট করতে পারি, কি এক্সপেরিমেন্ট, পোলারিমিটার। আর এইটা এইটা বের করার জন্য আমরা থিওরিটিক্যাল আলোচনার মাধ্যমে আমরা জানতে পারবো যে কম্পাউন্ডটা অপটিক্যালি অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ। এবার যদি যদি অ্যাক্টিভ হয়, ঠিক আছে, যদি অপটিক্যালি অ্যাক্টিভ হয় কম্পাউন্ডটা, এইবার অপটিক্যালি অ্যাক্টিভ হলে আইদার ডি হবে অথবা এল হবে, এই জিনিসটা এই ডি না এল এইটা হচ্ছে পিওরলি পিওরলি এক্সপেরিমেন্টাল ফ্যাক্ট। ঠিক আছে, অর্থাৎ প্রথম স্টেপটা আমরা থিওরিটিক্যালি করতে পারবো যে কম্পাউন্ডটা অপটিক্যালি অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ, এইটুকু আমরা থিওরিটিক্যালি বের করতে পারবো। তার কী মেথড সেটা বলবো আমরা, আমাদের পরীক্ষার সিলেবাসের রেসপেক্টে খুব ইম্পর্টেন্ট সেগুলো। এবার যেই আমি বুঝতে পারলাম যে সে অপটিক্যালি ইনঅ্যাক্টিভ, মিটে গেল ঝামেলা, যদি অ্যাক্টিভ হয় তাহলে সে ডেক্সট্রোনা রোটে ডেক্সট্রোনা লিভো, সেইটা জানার জন্য আর কোনো থিওরি কাজ করবে না, তখন শুধুমাত্রই আমাদের এক্সপেরিমেন্টাল ফ্যাক্টের উপরে অর্থাৎ পোলারিমিটার যন্ত্রের উপরে আমাদের ভরসা করতে হবে। ঠিক আছে, আজকের ভিডিও আমি এইখানে থামালাম। থিওরিটিক্যালি আমরা কোনো একটা কম্পাউন্ড অপটিক্যালি অ্যাক্টিভ হবে নাকি ইনঅ্যাক্টিভ হবে এই সংক্রান্ত আলোচনা নেক্সট ভিডিওতে শুরু করব। আশা করা যায় আজকে আমি যা বোঝালাম সেটা তোমরা ঠিকঠাকভাবেই বুঝতে পেরেছো। খুব ভালো করে এটা বাড়িতে প্র্যাকটিস করো, প্র্যাকটিস বলতে যা যা বললাম সেগুলো ধরে রাখার চেষ্টা করো মাথায়। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা শুরু করব যে অপটিক্যালি অ্যাক্টিভ কোনো একটা কম্পাউন্ড ইয়েস অর নো, সেইটা থিওরিটিক্যালি আমরা কী করে জাজ করতে পারবো, সেই সংক্রান্ত বিস্তর আলোচনা শুরু হবে নেক্সট ভিডিওতে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করো নিজেদের বন্ধুদের সাথে যাতে অনেক বেশি স্টুডেন্টসদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছতে পারে। কারণ তোমরা যত বেশি লাইক কমেন্ট করবে এবং শেয়ার করবে ভিডিওগুলো, তত ইউটিউবের যে অ্যালগোরিদম তারা আমার ভিডিওটাকে আরও অনেক বেশি আননোন স্টুডেন্টসদের কাছে তারা সেটাকে সেন্ড করতে পারবে। তো এই আশা রেখে আজকের ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শিগগিরই। টাটা।